আজকে সরোবরের দিকে স্নান করছি। এখন আমি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এগিয়ে যাই, দেখি বেহুলা আমার চিনতে পারে কিনা। ছলনার আশ্রয় নিতে চললাম সরোবরের ঘাটে। আরে রজনী শেষে ভালো উদিত হইল চার নদীর ঘাটে। স্নান করিতে আছে বেহুলা, স্নান করিতে আছে বেহুলা। আরে সরোবরে ঘাটে বেহুলা, সরোবরে ঘাটে। মন্দিরে ভবের তরে চলো বলো আর ছদ্মবেশে মনসা মায়া মারে, ছদ্মবেশে মনসা মায়া মারে। ঘাটে টেনে বসে গো মনসা, ঘাটে টেনে হইল জানো তুই গাছে আছে বেহুলা গো, প্রীতি আছে বেহুলা গো। চাঁদ বাড়ি ঘাটে গো বেহুলা, চাঁদ বাড়ি ঘাটে। হেন কালে মনসা মায়া মায়া হেনে জানতে পারে, হেন কালে মনসা মায়া মায়া হেনে জানতে পারে। ব্রাহ্মণের বেশে ধরে মনসা, ব্রাহ্মণের বেশে ধরে মনসা ঘাটে টেনে বসে গো মনসা, ঘাটে টেনে বসে। এতে সরোবরে এসে যাচ্ছে, অদূরে বেহুলা ছুটতে ছুটতে আসছে। এখন ঘাটের পর জুড়ে বসে থাকি, দেখি বেহুলা আবার চিনতে পারে কিনা। বাবা আমি বৃত্ত ব্রাহ্মণ রে মা, তুমি সরে বসো না মা। ও বাবা না, আমার গায়ে দিতেন জল রে মা, আমি বোঝা বোঝে মাথায় জল দিচ্ছি। আমি তোমার হাতে সরিয়ে দেব। ও বাবা না, আমি ব্রাহ্মণ এখন আমার ছুঁইলে তোর অমঙ্গল হবে। ও বাবা তোর বাবার কাছে ঠাকুরদার কাছে আমি সত্যি পারবো নি। তুমি যদি না সরো তাহলে আমি কি করবো জানো? কি করবি বেহুলা? আমি জোর করে গেলে ও তুই কেন এই সরোবরে? ওই আমার বেহুলা সুন্দরী, ও তুই কেন বেহুলা
করে কে তুমি বলো না। পরিচয় শুনলে ভুলা। আরে শুনলে বলি, আরে ওরে পাশানি, আমি বসানি। আমি হলাম রে নন্দী। শুনলে বলি, আরে ওরে পাশানি, আমি হলাম রে নন্দী। আরে আমি হলাম শিব নন্দিনী, আমি হলাম শিব নন্দিনী, আমি আশিক জ্বালানি। শুনলে বলি, আমি হলাম রে শিব নন্দিনী। শুনলে বলি, ওরে পাশানি, আর বসেছিলাম তোরই আশা, লাগাইলি তোর পায়ে লাগালি তোর পায়ে আর বসেছিলাম তোরই আশা, লাগাইলি তোর পায়ে তোমায় কি করি না? কেন আমার উপর আমি যাবো বললে হবে? আমি না বুঝে বললে করেছি। আমি তুমি ক্ষমা করে দাও। যে অপরাধ করেছে অপরাধেরই কোনো ক্ষমা হয় না। ক্ষমা নেই? তুমি আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও বেহুলা। ক্ষমা বলে না পদ, আজি পদ্মা শোনাই আমার বলে বেহুলা।
আশা ফিরিয়ে নেওয়া যায় না বেহুলা। সরোবরের মধ্যে ডুব দাও, দেখি কোনো উপায় খুঁজে পাওয়া যায়। তোমার এই রাঙা চরণী ছাড়া অন্য কিছু জানি না। তুমি জানো আমার চরণী ছাড়া করে না, তুমি জানো আমার চরণী ছাড়া করে না। তুমি যদি আমার অন্তরে থাকো, আমি দুঃখের আমার মাগো দুঃখের করি নব। তুমি যদি দেখো আবার হচ্ছে সুবর্ণ শঙ্খ বিয়ে দেয়, বিয়ের সময় এদের বলবে হস্তে তুলে দিতে। সারা জীবনে তোমার হাতে লোহার মতো থাকবে। আবার তুমি জলের মধ্যে ডুব দাও, দেখি কোনো উপায় পাওয়া যায় কিনা বেহুলা। আমার হচ্ছে সুবর্ণ সারা সুবর্ণ সারাশি বিবাহ বাসর বালুসের নিচে রাখবে বেহুলা। আপদ বিপদ থেকে তুমি মুক্তি পাবে বেহুলা। বলো বেহুলা, অসময় সরোবরের ঘাটে কেন এসেছো বেহুলা? ওই দেখো মা চম্পা ওই কালাই আমি শুদ্ধ করবো বলেছি সরোবরে কাজ করতে। তুমি বলে দাও শোনো বেহুলা, ঘরে গিয়ে দাঁড়িয়ে পাঠিয়ে দেবে পালের বাড়িতে। পালের বাড়ি থেকে কাঁচা হাড়ি কাঁচা সরাই হলো বলবে নারাই কষে জল এনে আমার নাম স্মরণ করবে না, আগুন দেবে বেহুলা। দেখবে অনিমিষে পঞ্চমুড়ি লোহের কলাই রন্ধন হয়ে যাবে। তোমার রাঙা চরণে ছাড়া অন্য কিছু জানি না। যার ওই সময় তুমি প্রাণ ভরে আশীর্বাদ করবো, আমি ওই কলাই সিদ্ধ করবো মা। তোমার আশীর্বাদ বলি ওই কলাই সিদ্ধ করে পিতার উজ্জ্বল করবে। পঞ্চমুড়ি লোহের গলায় রন্ধন করে সতীত্বের পরীক্ষা দিয়ে তুমি চম্পকনগরে কুলবধূ হয়ে গিয়ে তোমার ওই রাম্বি কথা শ্বশুরে দিয়ে আমার পূজার প্রচার করো বিশ্বমত। মা, আমায় তুমি প্রাণ ভরে আশীর্বাদ করেছো মা। তুমি আমার প্রাণ ভরে আশীর্বাদ করে যাও মা। তোমা দেখা দিয়ে কোথায় গেলে মায়া মা? দেখা দিয়ে কোথায় গেলে
সত্যি